লোভের পাপ, পাপে মধুর ফাঁদে বাঘের হাহা। বাঘ, উহ, এই বনটা একদম চলতে পারে না। আমি এই বনের রাজা নই, ঠিক আছে, কিন্তু কেউ তো এক কাপ চা কিংবা একটা গরম শিক কাবাব পর্যন্ত নিয়ে আসে না। সকাল সকাল উঠে দেখি চারদিকে শুধু পাখির ট্যাফো, আর আমি খালি পেট নিয়ে ঘুরছি। আহারে, কে একটা হরিণ এনে দেবে একটু মাখানো মাংস। না না, আজ তো মাংস নয়, আজ মনটা করছে মিষ্টি কিছু খেতে। একটা বর্ষর মৌচাক হলে বেশ হয়। শিয়াল, হা হা হা, কি ব্যাপার বাগদা, মুখ দেখে তো মনে হচ্ছে বউয়ের রান্নায় ঝাল ছিল আর রাতেও খেতে পারেননি। আর একটু হলে গলা শুকিয়ে মটরশুঁটি হয়ে যাবে বুঝি। চোখ টিপে, তবে কি জানেন, আমি বুঝতে পেরেছি আপনার মন চাইছে বিশেষ কিছু, একটা মিষ্টি সোনালী রঙের মৌচাকের মতো। না না, সরাসরি মৌচাকি। বাঘ, সত্যি বলছিস শিয়াল, মৌচাক আছে, তাও আবার সোনালী? এই জঙ্গলে তো আমি রাজত্ব করে গেছি, তবু এমন মধুর কথা কেউ কোনোদিন বলেনি। তুই সত্যি সত্যি ভালো, একমাত্র তুইই আমার জন্য ভাবে। শিয়াল, ওই যে বাগদা, ওই গাছের মাথায় সেই সোনালী মৌচাক ঝুলছে। জানো, এটা শুধু মধুই নয়, গুজব আছে ভেতরে পুরনো আমলের মধুর সাথে এক মোটা খরগোশ লুকিয়ে আছে। যে একবার চেখেছে সে আর নেমে আসেনি। মধু খেতে খেতে ওখানেই মধু হয়ে গেছে। বাঘ, তুই বললে তো আমায় উঠতেই হবে, তবে গাছে উঠতে গিয়ে যদি আমার লেজ ছিঁড়ে যায় তখন কি হবে বল? শিয়াল ব্যঙ্গ করে, বাঘের আবার লেজ থাকে নাকি? সবাই তো বলে বাঘের গর্ব তার দাঁত আর থাবা। তবে আপনি যদি লেজ বাঁচাতে চান তাহলে আমি এখানে দাঁড়িয়ে ফ্যান দিয়ে ঠান্ডা করব। বাঘ মনে মনে, আজ আমি খরগোশও খাবো, মধুও খাবো, আর শিয়ালকে এক বালতি মধু উপহার দেব। মৌচাক ধরতে হ্যাঁ মা মা, মৌমাছির দল গম গম করে বেরিয়ে এসে বাঘকে হুল ফোটাতে শুরু করে। বাঘ গাছের মাথা থেকে চেঁচিয়ে, আহ, ওই মা গো, চোখে হুল গেল, কানে হুল গেল, লেজের গোড়ায় যেন আগুন জ্বলছে। শিয়াল, এই ফাঁদ ছিল নাকি? তুই আমাকে ফাঁসলি রে শয়তান। শিয়াল গাছের নিচে হেসে গড়াগড়ি খায়। হা হা হা, বাগদা, এইটা হলো অমৃতমধু ফাঁদে ফেলা। লোভ করলে যেমন হয় তেমনই হইছে। আঙুল উঁচিয়ে তুমি যখন গাছে ওঠো, মৌমাছিরা তখন দল বেঁধে গনগনের আগে ঝাঁপিয়ে পড়ে। হাতি মামা বিরক্ত গলায়, এই যে শোনো সব পশু পাখি, এই বাঘ তো বড় সিংহাসনে বসতে চায়, আর এখন গাছের ডালে ঝুলে মৌমাছির থাপ্পড় খাচ্ছে। এই ফাঁদ তার লোভের ফল। মোরগ পণ্ডিত, আমি তো আগেই বলেছিলাম, যে শিয়ালের কথা শোনে সে মৌচাকে হুল খায় কানে। টুনটুনি, এখন কি হবে জানেন? বাঘ গাছে লুকাবে, শিয়াল বনে গান গাইবে, আর আমরা শিখব লোভের পাপ, পাপে শুধু মৃত্যু নয়, দায় হলো হয়। শিয়ালের কথায় লোভে পড়ে বাঘ উঠেছিল গাছে, মৌমাছির দল যা খেল ধোলাই। বাঘ গেছে শেষে খাচ্ছে, চতুরের কথায় চোখে পড়ে ধোকা। বুদ্ধি না হলে দুঃখ শুধু মোটা মোটা। লোভ দেখালে ভাবো আগে, সামনে কি আছে ফাঁদ বা ধাঁধা, নয়তো জীবনটা গাছেই যাবে। হুল খেয়ে বাঁধবে কাহারা।